আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি অনেকটাই ভালো আছো, আর ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক খুশি থাকবে। আর আজকে আর একটু ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আমি যে কারো নামে রিংটোন বানাতে পারো 1 মিনিটে, তাও কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। তোমাদের নিজের নামে হোক, কোনো প্রিয়জনের নামে হোক, রিংটোন বানাতে পারো একটি ওয়েবসাইটের মাধ্যমে, কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। তো কথা না বলে চলো শুরু করা যাক ভিডিওটি, কীভাবে রিংটোনটি বানাতে হয়। তার জন্য আমি আমার গুগল ক্রোমটা অন করে নিলাম। এখানে অন করার পর সার্ভারে এসে লিখবে FDMR, এটা লিখে এখানে যে যার নামে রিংটোনটা বানাবে তার নামটি এখানে লিখে দিবে। আমি ধরো একটা নাম লিখে দিলাম। এটাকে লিখে সার্চ করো। সার্চ করার পর যদি তোমাদের বাংলাতে রিংটোন লাগে তাহলে এখানে দেখো 2 নম্বরে একটি ওয়েবসাইট ছিল, সে এখানে চাপ দিবে। আর যদি তোমাদের হিন্দিতে লাগে তাহলে এখানে চাপ দিবে। তো আমি এখানে চাপ দিলাম। এখানে দেখো অনেক ধরনের রিংটোন চলে আসছে, প্লে করে শুনেছি তোমাদের। যেটা অনেক ধরনের রিংটোন আছে এখানে, তোমাদের যেটা পছন্দ সেটাই ডাউনলোড করতে পারো এখান থেকে। তার জন্য আমি তোমাদের প্রথমটাই শোনাচ্ছি। Jahangir, your boyfriend is calling you. এরকম অনেক ধরনের রিংটোন এখানে আছে, সেটা এখান থেকে ডাউনলোড করতে পারো। যদি বাংলাতে ডাউনলোড করতে চাও তাহলে বাংলাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদের শুনে দিচ্ছি। জাহাঙ্গীর, তোমার ভালোবাসা এসেছে। তো এরকম করে রিংটোন তৈরি করতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার সাথে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবে, কারণ আমার ভিডিও সবার আগে পেতে।